কি ব্যাপার আব্বা? তুমি আজকে আমারে চ্যাংদোলা খুইয়া নখ কাইট্টা দিতেছো কে? আমি তো মতি গতি বালা বুঝতাছি না। তোমার মনে কি চলতেছে? হায় হায়, আব্বাই কি আজকে আমারে বাংলা ওয়াজ দিব? আল্লাহ! আজকে লায়ন ভাইয়ারে আব্বা বাংলা ওয়াজ দিব। আব্বা, ছাড়ো করতেছি, তুমি আমারে ছাড়ো। তুমি পিকুর সামনে তুমি আমার মান সম্মান ইজ্জত সব ডুবাইয়া দিলা। তুমি আমারে ছাড়ো। ইসিরে আবার তাই না নেও। তোমার লগে আমি আর কথা কমু না, তুমি আমারে ছাড়ো। তুমি পিকুর সামনে আমার লগে এমন করতে পারলা? হ্যাঁ, পচা গোসল করে না,